দিন দিন হারিয়ে যাচ্ছে প্রকৃতি, মানুষ হারাচ্ছে সতেজতা। যমুনা রেফ্রিজারেটর, এক টুকরো প্রকৃতি এখন আপনার ঘরে, আপনার হাতের নাগালে। যমুনা রেফ্রিজারেটরের দরজায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, ফলে ব্যাকটেরিয়া, জীবাণু বাসা বাঁধতে পারে না। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে হাতের স্পর্শ ছাড়াই রোবটের মাধ্যমে সাইড ক্যাবিনেট বেন্ডিং করা হয়। R600A গ্যাস ব্যবহৃত হওয়ায় যমুনা রেফ্রিজারেটর CFC ও HCFC ফ্রি, স্বাস্থ্যসম্মত ও পরিবেশ বান্ধব। 1.2 মিলিমিটার ল্যামিনেটেড VCM শীট এবং টেম্পার্ড গ্লাস দিয়ে তৈরি 6 স্তর বিশিষ্ট PVC কোটিং থাকায় যমুনা রেফ্রিজারেটরে মরিচা পড়ে না, স্থায়িত্ব বেশি। যমুনা রেফ্রিজারেটর মাত্র 0.5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ খরচ করে, যা সাধারণ ফ্রিজের তুলনায় 65 ভাগ বেশি বিদ্যুৎ সাশ্রয়ী। ফুড গ্রেডেড ন্যানোমেটেরিয়াল দিয়ে তৈরি হয়, ট্রেগুলো ভেতরের খাবার রাখে স্বাস্থ্যসম্মত। ইউনিক অ্যাঙ্গেল রেফ্রিজারেটর ইভ্যাপোরেটর পেটেন্ট টেকনোলজি বাইরের তাপমাত্রা 45 ডিগ্রি হলেও মাত্র 3 সেকেন্ডে খাবার ঠান্ডা করে। অত্যাধুনিক ল্যাবে পরীক্ষার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের প্রকৌশলীরা নিশ্চিত করেন রেফ্রিজারেটরের মান। থার্মোফোমিং প্রসেসে তৈরি দরজা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এর 80 মিলিমিটার পুরু দরজা দীর্ঘ লোডশেডিংয়েও খাবার রাখে সতেজ। Jamuna fridge is the best fridge in Bangladesh. We are using imported European standard food grade materials to produce the fridge. The Jamuna fridge also ensure you saving the electricity for your family and also for Bangladesh. তাই সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়, স্বাদ আর সাধ্যের মাঝে সেরা পছন্দ যমুনা রেফ্রিজারেটর।